টু স্টক ওই যে ছোট মাল 750 ওয়াট ছোটটা ছোট মালটা 750 ওয়াট ছোট ছোট মাল ভাই এটা তো চলবে পেট্রোলে তাই না এটা পেট্রোল আর এটার সাথে মোবিল মিক্স করা এটা চলবে এটা টু স্টক মাল চারটা ফ্যান চারটা লাইট জ্বালাইতে পারবে এটা হলো টু স্টক মাল 1500 মডেল 1000 ওয়াট এই যে এটা ভাই এই যে মালটা 100% কপার তার আচ্ছা এবিআর সিস্টেম ভাই এই যে ইয়া আছে আপনি দেখেন লক সিস্টেম আছে ব্যাটারি চার্জার আছে অটো আছে ওই যে ইয়া আছে অন অফ সুইচ আছে সব আছে এই যে এটা হলো 2 কিলোমিটার সিস্টেম ভাই দেখেন এটা সেলফি স্টার্ট সেলফি স্টার্ট ভাই দুই দিকে লাইন দিতে পারবেন দুই দিকে দিতে পারবেন ব্যাটারি চার্জ দিতে পারবেন আচ্ছা আপনি সেলফি স্টার্ট করতে পারবেন ঘরে যে বাচ্চারা আছে ছোট ছোট আমার ছোট ছোট বাচ্চারা আছে ওরা নিজেরাই সেলফি স্টার্ট দিবে সেই যে চাবি দিবেন আর স্টার্ট হয়ে যাবে আমি সত্য যেটা সেটা বলে দিতেছি আমার এখানে যাই থাক না কেন মাল চাই না হ্যাঁ মাল হলো অরিজিনাল চায় না এটা 3700 মডেল ভাই এটা আমরা অরিজিনালে 3000 ওয়াট পাইবেন আচ্ছা এটা হলো এবিআর সিস্টেম সেলফি স্টার্ট আচ্ছা এটা ভাই 100% তামাতার গ্যারান্টি দিমু 3700 মডেল হোন্ডা কোম্পানি এটা হলো 3700 মডেল হোন্ডা কোম্পানি এই যে দুই দিকে লাইন নিয়ে যেতে পারবেন সেলফি স্টার্ট করবেন ব্যাটারি চার্জ দিতে পারবেন 100% কপার এবিআর সিস্টেম এটাতে আপনি ইচ্ছা করলে গ্যাসও লাগাইতে পারবেন চাইলে আবার গ্যাসও করতে পারবেন এই যে ভাই এটা হলো মিটার সিস্টেম আচ্ছা মিটার দুই দিকে লাইন দিতে ব্যাটারি চার্জার হ্যাঁ ব্যাটারি এটা সুইচ দিলে স্টার্ট সুইচে স্টার্ট না এটা আপনি ধরে রাখবেন এই যে ভাই চাপ দিবেন ধরে রাখবেন স্টার্ট হয়ে যাবে স্টার্ট এই যে এই দেন অটো এই যে অটো মিটার আচ্ছা এই যে এখানে মিটার উঠবে এই এটা সেলফে আচ্ছা এটা ব্যাটারি দেওয়া আছে তাই তো ভাই এটা হলো ভাই এবিআর সিস্টেম আচ্ছা চাক্কা আছে সব আছে ধরনী আছে সব আছে হ্যাঁ তবে ভাই এটা একটু দাম একটু ভালো আচ্ছা দাম যেহেতু ভালো দামটা ভালো জিনিসও ভালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে তো ভিউয়ার্স আজকে কিন্তু আমরা আবারও চলে এসেছি ভাই মেশিনারি হাউসে আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে আলমগীর ভাইয়ের কাছ থেকে আজকে আমরা জানবো বিভিন্ন ধরনের জেনারেটর প্রাইস সম্পর্কে এবং এগুলার গ্যারান্টি কি থাকবে বিস্তারিত কিন্তু আজকে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব আলমগীর ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আলমগীর ভাই প্রথমে আপনাদের ঠিকানাটা একটু বলেন কিভাবে আসবে ভাই আমার দোকানটা হলো মদিনা আরজু কমপ্লেক্স 108 নবপুর রোড আমার দোকানের নাম হলো ভাই মেশিনারি হাউস দোকান নাম্বার 3 আপনি যদি গুলিস্তান থেকে আসেন হাইটা আসলে মাত্র 5 মিনিট সময় লাগবে আচ্ছা আর যদি আপনি রাসাবাজার মোড়ের থেকে আসেন সেই ক্ষেত্রে আপনার 5 মিনিট সময় লাগবে আচ্ছা আপনি যেই কোনো জায়গায় জিজ্ঞাসা করবেন যে আমি এই মার্কেটে যাব মদিনা আরজু কমপ্লেক্সে আপনাকে দেখা দিবে ঠিক আছে ভাই তো ভাই আজকে তো আমরা জেনারেটর দেখাবো তাহলে প্রথমে আজকে আমরা কোনটা দিয়ে শুরু করব প্রথমে আপনি টু স্টক ওই যে ছোট মালটা 750 ওয়াট ছোটটা ছোট মালটা 750 ওয়াট ছোট মাল ভাই এটা তো চলবে পেট্রোলে তাই না এটা পেট্রোল আর এটার সাথে মোবিল মিক্স করা এটা চলবে এটা টু স্টক মাল এটার প্রাইস কত পড়বে ভাই জি এটার প্রাইস কত পড়বে এটার দাম হলো 10,000 টাকা মাত্র 10,000 টাকা আপনি বাড়িতে যাবেন দেশে যায় দেখবেন কারেন্ট নাই ভাই কি করবেন আপনি বাচ্চা কাছে নিয়ে যাবেন অশান্তি ভোগ করবেন বোর কথা শুনতে হইব তো দয়া করে যারা আপনারা দেশে যাবেন দেশে কারেন্ট থাকেই না একটা ছোট মাল নিয়ে যাবেন এটা বিট কিসের মধ্যে হাতে করে লয়ে যাবেন এমনি হাতে করে নিয়ে যাবেন এটার দাম হলো মাত্র 10,000 টাকা চারটা ফ্যান চারটা লাইট জ্বালাইতে পারবেন এটা হলো টু স্টক মাল এই যে একটা মাল আচ্ছা তারপরে এটা 1 কিলো এই হলুদ কালারটা তাই না জি 1500 মডেল হলুদ কালারটা 1500 মডেল 1000 ওয়াট এই যে এটা ভাই এই যে মালটা 100% কপার তার আচ্ছা এবিআর সিস্টেম ভাই এই যে ইয়া আছে আপনি দেখেন লক সিস্টেম আছে ব্যাটারি চার্জার আছে অটো আছে ওই যে ইয়া আছে অন অফ সুইচ আছে সব আছে এই যে এটা আচ্ছা 4 স্টক ওকে এটা 1500 মডেল 1000 ওয়াট এটা প্রাইস কত পড়বে এটার দাম হলো 14000 টাকা 14000 টাকা হ্যাঁ আপনি অনাসা 1000 ওয়াট পর্যন্ত ব্যবহার করতে পারবেন 10-15টা ফ্যান ব্যবহার করবেন 10-12টা বাতি জ্বালাবেন জ্বালাইতে পারবেন সেটা হলো এটা
এই মাল এটা হলো 2 কিলো। আচ্ছা, তারপরটা হলো 2 কিলো। এটা হলো 2 কিলো। এটা হলো 2 কিলো। এটা মিটার সিস্টেম ভাই, দেখেন এটা সেলফ স্টার্ট। ও সেলফ স্টার্ট, সেলফ স্টার্ট ভাই, দুই দিকে লাইন দিতে পারবেন, দুই দিকে লাইন দিতে পারবেন, ব্যাটারি চার্জ দিতে পারবেন। আচ্ছা, আপনি সেলফ স্টার্ট করতে পারবেন। ঘরে যে বাচ্চারা আছে, ছোট ছোট আমার ছোট ছোট বাচ্চারা আছে, ওরা নিজেরাই সেলফ স্টার্ট দিবে। সেই যে চাবি দিবেন আর স্টার্ট হবে, স্টার্ট হয়ে যাবে। এটার দাম মাত্র 22,000 টাকা। 22,000 টাকা। জি, এটার দাম হলো 22,000 টাকা। এইটা হলো 3 কিলো। এই যে দেখেন ও ভাই, ও মাল, আরে ভাই যাই হোক না কেন, হুন্ডা লাগানো আছে, যাই লাগানো আছে, আমার মাল অরিজিনালি চায়না মাল ভাই, অরিজিনালি চায়না মাল। যে যা বলো, আমি সত্য যেটা সেটা বলে দিতেছি। আমার এখানে যাই থাক না কেন, মাল চায়না। হ্যাঁ, মাল হলো অরিজিনাল চায়না। এটা 3700 মডেল ভাই, এটা আমরা অরিজিনালি 3000 ওয়াট পাইবেন। আচ্ছা, এটার প্রাইস? এটা হলো এবিআর সিস্টেম, সেলফ স্টার্ট। আচ্ছা, এটা ভাই 100% তামাতার গ্যারান্টি দেবো। এটা হলো সেই মাল। এটার প্রাইস কত পড়বে? 28,500 টাকা। 28,500। 28,500 টাকা। এটা হলো কত? 28,500 টাকা। 3700 মডেল হুন্ডা কোম্পানি। এটা হলো 3700 মডেল হুন্ডা কোম্পানি। এই যে দুই দিকে লাইন নিয়ে যেতে পারবেন, সেলফে স্টার্ট করবেন, ব্যাটারি চার্জ দিতে পারবেন, 100% কপার, এবিআর সিস্টেম। এটাতে আপনি ইচ্ছা করলে গ্যাসও লাগাইতে পারবেন। ও, চাইলে আবার গ্যাসের, চাইলে আবার গ্যাসও করতে পারবেন, গ্যাস দিয়ে চালাতে পারবেন। জি, সেই ক্ষেত্রে এটা অ্যাড হবে, টাকাটা অ্যাড হবে। ঠিক আছে ভাই, 4,000, 4,500, 3,500 এটার লগে অ্যাড হবে। হ্যাঁ, এটার ভিতরে যদি আপনি নেন একটু কম দামের ভিতরে, সেটাও আছে। আপনি 22,000 টাকা দামের আছে, 24,000 টাকা দামের আছে, 25,000 আছে। আরো কম দামে নিবেন আছে ভাই, আরেকজন দিতে পারলে আমি পারবো না কেন? অবশ্যই পারবেন, আমি পারবো। সেটা হলো, এই দেখেন, এই একটা মাল, এই হইলো আরেকটা মাল, লাল কালার, 3 কিলো ভাই, 3500 মডেল, সেলফ স্টার্ট ভাই, সেলফ স্টার্ট হবে। হ্যাঁ, কত জানেন? কত ভাই? মাত্র 21,500 টাকা। 21,500 টাকা। 21,500 টাকা। আর একটু দামি নিবেন, আর একটু কম দামি নিবেন, 22,500। আর একটু কম দামি নিবেন, 19,000 টাকা, 18,000 টাকা। এটার ভিতরে আমি মাল দিব ভাই। আচ্ছা, আরেকজনে দিলে আমি দিতে পারবো না কেন? অবশ্যই আমি দিতে পারবো, অবশ্যই পাবেন। এটা হলো সেটা, সেই মাল। ওকে, তারপরে যেটা ভাই, এই যে ভাই, এটা হলো মিটার সিস্টেম। আচ্ছা, মিটার, দুই দিকে লাইন দিতে, ব্যাটারি চার্জার। হ্যাঁ, ব্যাটারি। এটা সুইচ দিলে স্টার্ট। ও, সুইচে স্টার্ট না? এটা আপনি ধরে রাখবেন, এই যে ভাই, চাপ দিবেন, ধরে রাখবেন, স্টার্ট হয়ে যাবে। স্টার্ট, এই যে, এই দেন, অটো এই যে অটো মিটার। আচ্ছা, এই যে এখানে মিটার উঠবে। এই এটা সেলফে। আচ্ছা, এটা ব্যাটারি দেওয়া আছে তাই তো ভাই? এটা হলো ভাই এবিআর সিস্টেম। আচ্ছা, চাক্কা আছে, সব আছে, ধরনী আছে, সব আছে। হ্যাঁ, তবে ভাই এটা দাম একটু ভালো। আচ্ছা, দাম যেহেতু ভালো, দামটা ভালো, জিনিসও ভালো। সেই ক্ষেত্রে এটার দাম হলো আপনার 28,500, 32,000 টাকা, 30,000 টাকা। 3টা কোয়ালিটির মাল হয়। ওকে, এটার ভিতরে 3টা কোয়ালিটি হয়। তবে ভাই একটা কথা আপনাদেরকে বলি, আমরা বহুত প্রতারক চক্র আছে, প্রতারকের থেকে সাবধান। আমার প্রতিষ্ঠান দেখবেন, আমারও দেখবেন, আমার দোকান দেখবেন, তারপরে আপনারা অর্ডার করবেন। খুব চমৎকার। তারপরে কোনটা দেখাবো? তারপরে হলো 5 কিলো। এই হলো 5 কিলো, 6,500 মডেল, 6,500 মডেল, সেলফ স্টার্ট হবে, 100% কপার তার। বা এটা কয়েল দেখেন, কয়েল দেখলে মাথা গরম হয়ে যাবে। বিশাল একটা কয়েল, এই দেখেন কয়েল, কত বড় কয়েল। চাক্কা আছে, সব আছে ভাই, এই মালের সব আছে। সেলফে স্টার্ট হবে। এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন হলো 55,000 টাকা রেট আছে, 50,000 আছে, আবার 48,000 টাকা দামেরও আছে। 3টা কোয়ালিটি আছে। এই 3টা কোয়ালিটি আবার যদি এটার ভিতরে সবচেয়ে কম দামি নেন, তাহলে আমরা 40,000, 45,000-এর ভিতরে নিতে পারবেন। এটার ভিতরে 7.5 কিলো আছে, 10.5, 8.5, এই একেবারে সেম কোয়ালিটির মাল, মানে বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন 7.5 কিলো আছে, 8.5 কিলো আছে, 9,500 মডেল আছে, 10,000 মডেল আছে। সেই ক্ষেত্রে আপনার 60,000, 65,000, 75,000। আচ্ছা, বিভিন্ন দাম হবে। ওকে, দর্শক বন্ধুরা, যারা এই ধরনের জেনারেটরগুলো নিতে চান, তারা অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আরো বিস্তারিত জানতে পারবেন। আলমগীর ভাই, এই তো আরেকটা মাল দেখা যাচ্ছে এখানে আপনারা রাখছেন ভাই, এটা কয় কিলো ভাই?
বায়ো এটা 3 কিলো বিআরপি কোম্পানি, বিআরপি কোম্পানির 3 কিলো একটা মাল দর্শক বন্ধুরা। এটা তো মনে হয় চাবি সিস্টেম না ভাই? চাবি ভাই এটা সেলফ সিস্টেম ভাই। এই দেখেন এটা কিন্তু এই যে দেখেন ট্রলি সিস্টেম, এটা ট্রলি সিস্টেমের মতন। এই যে দুই দিকে লাইন আছে, নিচে মনে হয় চাকাও লাগানো যাবে না ভাই? অবশ্যই চাকা লাগানো যাবে, চাকা আছে, চাকা লাগানোর সিস্টেমই আছে, এই যে সব আছে, দুইটা লাইন আছে। এইটা কি অন অফ সুইচ ভাই? এটা হলো সার্কিট, এটা হলো সেলফ, এটা হলো দুই দিকে লাইন আউট করার। আচ্ছা, এটা হলো মিটার 100% কপার তারের মাল। কপার তারের ভাই জানাটা যা দেখাইছি এতক্ষণ, সবচেয়ে কম এটা কম সাউন্ড, শব্দই নেই। আচ্ছা, একেবারে শব্দ কম, এটা তো একেবারে শব্দই নেই, শব্দ একবারে কম। আচ্ছা, এটা হলো সেই জিনিস ভাই। এটা কয় কিলো বললেন ভাই? এটা হলো 3 কিলো ভাই। 3 কিলো, এই দেখেন। আচ্ছা, 3800 মডেল। 3800 মডেল। এটার প্রাইস কত পড়বে? এটা হলো সেলফ, এটা হলো আপনার 35,000 টাকা। 35,000 টাকা না? আর যদি একেবারে ভালোটা নেন 35,000, আর যদি কম নেন তাহলে 28,000, 27,000, 24,500 হইতে আপনার 30,000 পর্যন্ত আছে। তিনটা কোয়ালিটি মাল আছে, তিনটা কোয়ালিটির মাল। এটা হলো এই সেম মাল, এটা হলো 5 কিলো ভাই। এই একই সেম মাল, একই মাল, নিচেরটা 5 কিলো আর কি। 5 কিলো, এটা হলো 3 কিলো, এটা হলো 5 কিলো, 7.5 কিলো, সব ধরনের মাল আছে, সব ধরনের মালই আছে, সব ধরনের মাল আছে। যেমন আপনার 5 কিলো 55,000 টাকা দাম। আচ্ছা, 5 কিলোর দাম হলো 55,000 টাকা দাম। যদি 5 কিলো নেন 55,000 টাকা। এটার ভিতরে তিনটা কোয়ালিটি হবে, 35,000, 32,000, 30,000, এর ভিতরে এটা পাওয়া যাবে। তবে ভাই সব মালে যেগুলা আমাদের নবপুরে যেগুলা মাল সবাই অনেকগুলা স্টিকার লাগানো আছে, আমরা এই মালের ভিতরে হাতও দেই নেই ভাই। যেভাবে আমি ইম্পোর্ট করে নিয়ে আসছি ওইভাবেই আছে কার্টন, আমি ওইভাবে আপনাদের সামনে খুলে দিব। সেটা হলো সেই মাল, এই মাল বিআরবি মাল আর কি, বিআরবি কোম্পানি। দর্শক বন্ধুরা যারা আসলে জেনারেটর খুঁজতেছেন, বিভিন্ন কোয়ালিটির জেনারেটর, তারা কিন্তু পেয়ে যাবেন ভাই মেশিনারি হাউসে। স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন যে ভাই ছোট্ট একটা জেনারেটর নিব, তারা অবশ্যই ভিডিও কলে দোকান দেখবেন, তারপরে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।